হ্যালো ভিউয়ার্স, আর মোবাইল হসপিটালে স্বাগতম। আজকে স্যামসাং A14 5G এই নতুন সেটটা ডিসেম্বল করে দেখাবো, আমরা খুলে দেখাবো কীভাবে খুলতে হয়। সেটা আসলে অ্যাকচুয়ালি যদি তোমরা দেখো তাহলে ভাবতে পারবে না যে সেটা এইভাবে খোলা যায়। সেটা যেভাবে করেছে, যার আউটলুকটা এত পারফেক্ট যে তোমরা বুঝতেই পারবে না যে এটা কীভাবে খোলে। তো স্যামসাংয়ের কিছু কিছু সেট আছে, যেমন ডিসপ্লে খুলে তারপরে সেটটাকে খুলতে হয়, কিন্তু এটাতেও তাই মনে হবে যে এটা ফিক্স সেট, ডিসপ্লে খুলে খুলতে হবে, কিন্তু অ্যাকচুয়ালি তা না। এই সেটটাকে আমি কীভাবে খুলছি তোমরা একটু ভালো করে ফলো করো। সিম ট্রেটা আমরা খুলে নিলাম। সিম ট্রে খুলে নেওয়ার পরে সেটের এই যে দেখো ব্যাক পার্টটা এতটা পারফেক্টভাবে লাগানো যে তোমরা বুঝতেই পারবে না যে এটাকে আমরা যেমন সাধারণত ব্যাক পার্ট নখ দিয়ে খুলে থাকি, হাত দিয়ে খুলে থাকি। তো এতগুলো লক আছে, এই যে আমি ওপেনার, যে ব্যাক ওপেনার, যে কি আমরা টুলসটা আছে, টুলসটা দিয়ে আমরা ঢুকিয়ে আস্তে আস্তে লকগুলো খোলার চেষ্টা করছি। মানে এখানে প্রায় 20টা মতো লক আছে ভিতরে। তো লকগুলো নখ দিয়ে আমরা আমি চেষ্টা করে খুলতে পারিনি। যাই হোক, তো তারপরে আমি এই যে যে টুলসটা আছে, আমরা ব্যাকপার্ট খোলার যে টুলসটা, সেই টুলসটা দিয়ে এই লকগুলোকে আমরা ধীরে ধীরে খুলে নেব। হ্যাঁ, অনেকেই অনেক রকম ভাবে এই সেটটা নিয়ে। তো এটা নতুন সেট, তো তোমরা খোলার আগে এই ওপেনার টুলসটা দিয়েই সাধারণত ব্যাকপার্টটা খোলার চেষ্টা করবে, কারণ এই লকগুলো খুব পারফেক্টভাবে থাকে, তো লকে সাধারণত খুলতে চায় না। তো ব্যাকপার্টটা তোমাকে এভাবেই খুলতে হবে, ধীরে স্থিরে খুলবে। তো বিষয়টা আমি অ্যাকচুয়ালি সেট তো সবাই খুলতে পারে, কিন্তু সেটটার আউটলুকটা দেখে তুমি ভাবতেই পারবে না যে সেটটার ব্যাকপার্টটা খুলে এটাকে খুলতে হয়। এই জন্যেই এই ভিডিওটা নিয়ে আসলাম। হয়তো অনেকের ভিডিওটা দেখেই সেটটা খুলতে সুবিধা হবে। তো এই যে আমরা পেছনের ব্যাক পার্টটা আমরা দেখো আস্তে আস্তে খুলছি। আমরা দেখো, আমাকেই এত প্রেশার পেতে হচ্ছে খুলতে, তাহলে যারা নতুন কাজ শিখছে তাদের জন্য কি হবে। তো এই যে দেখো A14 5G এই নতুন সেটটা আমরা ব্যাক পার্টটা খুলে নিলাম। ব্যাক পার্টটা খোলার পরে আমাদের যে ফিঙ্গার, যে সাইড ফিঙ্গার, এটাতে সাইড ফিঙ্গার থাকে, ফিঙ্গারের লকটাকে আমরা খুলে নিলাম। এই যে লকটাকে খুললাম, খোলার পরে এই সাবধানে খুলবে যেন লকটার পাতাটা না ছিঁড়ে যায়। তারপরে এই যে নর্মালি যেমন সেটের নাটগুলো থাকে, সেই নাটগুলো যেমন নিচের স্পিকার বক্সের পরে, ওপর অ্যান্টেনার বক্সের পরে যে নাটগুলো থাকে, আস্তে আস্তে নাটগুলো তোমরা খুলে নিবে, তাহলে সেটটা খুলে যাবে। তো হয়তো অনেকে ভাববে যে এই সেটটা নর্মালি খোলা যায়, তো এভাবে ভিডিওটা দেওয়ার কি আছে। আসলে সেটটার আউটলুকটা দেখে তোমরা বুঝতে পারবে না, এই জন্য আমরা এই ভিডিওটা আমি করেছি। এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো এই নাটগুলো, প্রচুর নাট আছে এই সেটটায়। তো আমি নাটগুলো আস্তে আস্তে খুলছি, দেখো এভাবে খুলে তোমরা ধীরে স্থিরে করবে, কারণ 5G এই সেটগুলো তো মানে একটু দামি সেট। তো সেটগুলোকে এত পারফেক্টভাবে তৈরি করেছে, ভেতর প্রত্যেকটা জিনিস, পার্টসগুলো। তো এটাকে ধীরে ধীরে খুলবে, সেটটা যেহেতু নতুন সেট। এইসব 5G সেটগুলোর অনেক রকম সিস্টেম করেছে, যেগুলো দেখা যায় যে সাধারণত 4G সেটগুলোতে না, এর চাইতে একটু উন্নত মানের করেছে। তো নাটগুলো, প্রচুর নাট আছে, ধীরে স্থিরে খুলবে তোমরা, তাড়াহুড়ার কোনো দরকার নেই। অ্যাকচুয়ালি মোবাইলের কাজ ধীরে স্থিরে করাই ভালো, ধীরে স্থিরে করলে কাজটা ভালো হয়। আমরা এই দেখো অ্যান্টেনার ব্যাকপার্টটা খুলে নিচ্ছি। ব্যাকপার্টটা আস্তে আস্তে আমরা খুলবো। মানে লকগুলো এতটাই পারফেক্ট না যে তুমি না দেখলে বুঝতে পারবে না। এই যে ডিসপ্লের মধ্যেই চার্জিং পাতা দেখতে পাচ্ছ তোমরা।